আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দক্ষিণ হওয়া ইউটিউব চ্যানেল থেকে পাখিদের গল্প আড্ডা গানে আমার সঙ্গে আমার এলভিনো লুটিনো আমার সব বাজরিগার পাখিগুলো একটু করে দোলনায় আসছে, খেলছে আর যাচ্ছে। আমি তোদের জন্য আজকে দুটো লাইন গান গাবো। কোন গানটি হতে পারে বলতো শুনি? পাখি রে তুই দূরে থাকলে কিছুই যে ভালো লাগে না। সত্যি তোদের ছাড়া আমার মোটেও ভালো লাগে না। তোদের সঙ্গে এই যে অফিস করে এসে তোদেরকে সময় দিচ্ছি, তোদের সঙ্গে খেলছি, তোদের সঙ্গে আনন্দ করছি, পেছনের কষ্টগুলোকে পেছনে ফেলে দিয়েছি। কতগুলো আজাবর যাযাবর আমাকে কী সব কথা বলে জানিস? তোরা নাকি দোকানের পাখি, তোদের নিয়ে আমি দোকানের ছবি তুলি, তোদের নিয়ে আমি ভিডিও দেই। এই ধরনের অসভ্য লোকদের